বেনামি বন্দর। কবি দেবেন্দ্র মিত্র। মহাসাগরের নামহীন কূলে হতভাগাদের বন্দরটিতে ভাই, জগতের যত ভাঙা জাহাজের ভিড়, মাল বয়ে বয়ে ঘাল হলো তারা, আর যাহাদের মাস্তুল চৌচির, আর যাহাদের পাল পুড়ে গেল বুকের আগুনে ভাই, সব জাহাজের সেই আশ্রয় নীড়। কুলহীন যত কালাপানি মথি লোনা জলে ডুব নেয়, ডুব পাহাড়ের গুঁতু গিলিয়ার ঝড়ের ঝাঁকুনি খেয়ে, যত হয় রান লবে যান তরি বরখাস্ত হল ভাই পাঁজরার খেয়েছি। মহাসাগরের অখ্যাত কূলে হতভাগাদের বন্দরটিতে ভাই, সেই অথর্ব ভাঙা জাহাজের ভিড়, দুনিয়ার কড়া চৌকিদারি যে ভাই, হুঁশিয়ারি সদাগরি, হালে আর পানি মিলে না কুয়ার তারে, যেতে হবে চোপেশালি। কোমরের জোর কমে গেলে যার ভাই, ঘুম ধরে গেলে কাঠে, আর যার কোল যেটা গেল ফেটে, জনমের মতো জন হলো যে বুঝি, সওদাগরের জিঠিতে জাঠিতে খাজাঞ্চিখানা ঢুঁড়ে, কোনো দপ্তরে ভাই খারিজ তাদের নাম পাবে না কো খুঁজে। মহাসাগরের নামহীন কূলে হতভাগাদের বন্দরটিতে ভাই, সেই সব যত ভাঙা জাহাজের ভিড়, শির দাঁড়া যার বেঁকে গেল আর দড়াদড়ি গেল ছেড়ে, কবজা ও কল বেকড়াল অবশেষে, জৌলুস গেল ধুয়ে, যার আর পতাকাও পড়ে নুড়ে, জোর গেল খুলে ফুটো খুলে, আর রইতে যে নারে ভেসে, তাদের নোঙর নামাবার ঠাঁই দুনিয়ার কিনারায়, যত হতভাগা অসমর্থের নির্বাসিতের ভিড়।